আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবদুল্লাহ যখন হয় প্রথম 2 দিন আমরা তো জানতাম না যে বাচ্চাকে দুধ খাওয়ানোর পর ঢেকুর তুলতে হয়। তো ও খুব কান্না করতো। তো 3য় দিন যে ডাক্তার সে এসে বলছে যে বাচ্চাদের খাওয়ানোর পর ঢেকুর তুলতে হয়। তো বাচ্চাদের কিভাবে ঢেকুর তুলতে হয় সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। আমাদের ডাক্তার ঠিক এভাবে বলেছেন, এভাবে দেখিয়ে দিয়েছেন, আর আমরা আবদুল্লাহকে খাওয়ানোর পর এভাবেই ঢেকুর তোলাতাম। আর এই ঢেকুরটা তুললে পেটে গ্যাস হয় না। আর বাচ্চা অনেক সময় দেখা যায় প্রথম 3 মাসে খুব কান্নাকাটি করে। যদি প্রপারভাবে ঢেকুর তুলতে পারেন তাহলে বাচ্চা কিন্তু কান্নাকাটি করবে না। তো চলুন দেখি নেই কীভাবে ঢেকুর তুলতে হয়। আর আমাদের ওকে, আমরা 3 ভাবে ঢেকুর দেবো বাবুকে। প্রথম ব্যাপার হচ্ছে এই ডান হাতটা ওর চিনের নিচে এখানে সাপোর্ট দিয়ে হালকা এই দিকে হেলায় নিয়ে এখানে হালকা, অথবা এরকম এরকম মাথা থাকার জন্য এই দিকে থাকলে ওর মাথা এদিকে চলে আসতে পারে, কন্ট্রোল নাই এখন মাথা। প্রথম একভাবে এভাবে করতে পারি, আরেকভাবে করতে পারি এইভাবে দিয়ে এই হাত এখানে সাপোর্ট থাকবে, এখানে সাপোর্ট দিয়ে আমরা পুরোটা এইদিকে ঘুরে দিতে পারি। পেটটা যেন হালকা আমার এই পায়ের উপরে থাকে, দিয়ে আমি এভাবে করতে পারি। পয়েন্ট নাম্বার 2, আরেকভাবে করতে পারি। এটা একবারে খুব সহজ টেকনিক, জাস্ট সিম্পলি এই পেটটা আমার এই জায়গায় এইভাবে, এখনও হালকা এরকম করতে কোনো বাধা নেই। এটা এই সাইড থেকে দেখলেও ক্লিয়ার হবে যে একটু উপরের দিকে যেন থাকে, পেটটা এই জায়গায় থাকবে। তো এরকম করলে পেটে প্রেশার পড়বে এবং ঢেকুরটা চলে আসবে, এবং খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, জাস্ট আলতো প্রেশার। ওকে, ডান। বন্ধ করবো?